তোকে ভাগ্য ভালো হাসিনা নাই হ্যাঁ তোকে ভাগ্য ভালো হাসিনা নাই বাসার দিকে যা কি বলতে চান এইচএসসি শিক্ষার্থীদের এই আন্দোলন? কিছু বলার নাই, ওরা এতটা শক্ত। টিকটক আর ওদের নিয়ে কিছু বলার আছে? টিকটক আর না হলে এরকম করে? তাদের আন্দোলন কি যুক্তি? কি মনে হয় আপনার? ভাবেই না। সবচেয়ে বাজে এডুকেশন ব্যবস্থা বাংলাদেশে।